আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার কাছে রয়েছে এজাজ AK650 এই কিবোর্ডটি, আর এটি ওয়্যার্ড ভার্সন। এটি বেসিক্যালি আমার একটি বন্ধুর কিবোর্ড, আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি। আর এটি আমি কয়েকদিন ধরে ইউজ করছি, অলমোস্ট এক সপ্তাহের মতো হবে আমি ইউজ করছি। এরপর রিভিউ করা হচ্ছে এটি। আর সে যেহেতু টেক ডাইভার্সিটি থেকে পারচেস করেছে, তাই তার সাথে একটি কুপনও পেয়ে গেছে। সেটি হচ্ছে টেক আউটের। টেক ডাইভার্সিটির সাথে যেহেতু ওরা কোল্যাব করেছে, সো 200 টাকার একটি কুপন পাওয়া গিয়েছে। এখানে রুলস হচ্ছে কেউ যদি 1 থেকে 3000 টাকার মধ্যে 1000 থেকে 3000 টাকার মধ্যে পারচেস করে, সেক্ষেত্রে 200 টাকার কুপন পাবে। এবং 3000 উপরে আর কি 3000-এর উপর থেকে 6000 টাকার মধ্যে যদি কোনো পারচেস করে, তাহলে 300 টাকার কুপন পাবে। বাই দ্য ওয়ে, এই টোকেনটা কিন্তু আমার নয়, আমার ওই বন্ধুরটা আমি মেরে দিয়েছি। যাই হোক, আপনারা এইভাবে আপনাদের বন্ধুর টোকেন না মেরে নিজেরা কিবোর্ড কিনে সেটি দিয়ে নিয়ে নেন টোকেন। চলেন কথা না বাড়িয়ে আমি একটু কিবোর্ডটা আনবক্স করে ফেলে এখন। আর এজাজের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে টেক ডাইভার্সিটি, সো আপনারা টেক ডাইভার্সিটির কাছে তাদের এই এজাজের কিবোর্ডগুলো পেয়ে যাবেন। এছাড়াও তারা আরও অনেকগুলো ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, যেমন এমচোজ এবং কিক্রন। এছাড়াও তাদের কাছে অন্যান্য যে কিবোর্ডগুলো রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। সো যাই হোক, এখন আমরা একটু দেখি বক্স কন্টেন্ট হিসেবে কী পাচ্ছি। ছোটোখাটো একটা ম্যানুয়াল আর ওয়ারেন্টি কার্ড বলা যায়। ওয়ারেন্টি কার্ডই বেসিক্যালি একটা কেবল, ব্রেডেড না কেবলটা, এই বাজেটে আশাও করা যায় না। আমি বলতে ভুলে গিয়েছি, কিবোর্ডটির প্রাইস হচ্ছে 2600 টাকা। 2600 টাকায় 65% কিবোর্ড পাচ্ছেন। আর এই যে কিক্যাপস পুলার কম্বো, কীভাবে কেমন সুইচ পুলার কম্বো আর কি, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কিবোর্ডটি। ফোমের এই পলির মধ্যে রয়েছে। সো দেখতে পাচ্ছেন কিবোর্ডটি দেখতে, এর আগে দেখে ডাস্ট কভার ফিঙ্গারপ্রিন্ট বসে গেছে যেহেতু খোলা হয়েছিল আগে। আর এই হচ্ছে আমাদের কিবোর্ডটি, এটি ফুল ব্ল্যাক কালার আর এর মধ্যে রয়েছে রেড সুইচ। এছাড়াও কিবোর্ডটি আমরা আরও 3টি কালার ভেরিয়েন্টে পাবো, ব্লু হোয়াইট আর স্টেরি নাইট অ্যান্ড গ্রেডিয়েন্ট ব্ল্যাক যে কালার রয়েছে সেটি। এছাড়াও এর মধ্যে রয়েছে আরও 3টি এক্সট্রা সুইচ ভেরিয়েন্ট, যে কালারগুলো বললাম সেগুলোর সাথে আসবে, যেমন এজাজ ডেড্রিম ওয়েভিং সুইচ, এজাজ মুন সুইচ এবং এজাজ সি সল্ট সুইচ, এগুলো আপনারা পাবেন। আর এটা তো হচ্ছে রেড সুইচ ভেরিয়েন্ট, এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর এটি হচ্ছে শাইন থ্রু কিক্যাপস দিয়ে আসে। আপনারা চাইলে ওই কিবোর্ডগুলো দেখতে পারেন, মানে ওই কিবোর্ড বলতে অন্য কালার যেগুলো আছে সেগুলো অনেক সুন্দর এবং দেখতেও ভালোই লাগে ওইগুলো। চলেন কথা না বাড়িয়ে এখন একটু কিবোর্ডের ওভারভিউ দেখাই আপনাদেরকে। এই হচ্ছে কিবোর্ডটি। 2600 টাকা হিসাবে ওয়েট এবং বিল্ড ভালোই রয়েছে এটি। আমি আপনাদেরকে শেষে এটা টিয়ার ডাউন করে দেখাবো। ফুল প্রসেস তো দেখাতে পারবো না, বাট টিয়ার ডাউনের পর কী রয়েছে ভিতরে সব দেখাবো আর কি আপনাদেরকে। আর এই হচ্ছে ব্যাক সাইড, এখানে ব্যাক সাইডের সিরিয়াল নাম্বার এবং এজাজ এক্স নেকোডেক্স যেটি রয়েছে তাদের কোলাবোরেশন সেটি। এখানে ফিট পাচ্ছি নর্মালি রাবার ফিট যেগুলো থাকে। এছাড়াও আমরা এখানে অ্যাডজাস্টেবল ফিট পেয়ে যাচ্ছি, কারো হাইট অ্যাডজাস্ট করার জন্য, মানে অ্যাডজাস্ট করে ইউজের জন্য যদি লাগে তার জন্য রয়েছে। 2 লেভেলের রয়েছে, এই যে স্মল সাইজ এটি বিগ সাইজ ছিল এটি। আর সাইডে আমরা পেয়ে যাচ্ছি ভলিউম আপ ডাউন নব। এছাড়াও এই নবকে আপনারা মাল্টি ফাংশনাল হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা এজাজের একটি ব্র্যান্ডিং পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিংটি। সো এই ছিল আর কি। সো আসেন এখন আমরা একটু এটার কিক্যাপস এবং সুইচ যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই এখানে, আর কি প্লেট ইউজ করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিক্যাপস হিসেবে ইউজ করা হয়েছে নর্মাল কিক্যাপস। এগুলো শাইন থ্রু কিক্যাপস, যাদের রয়েছে যে ব্রাইটনেস ছাড়া দেখতে পারেন না তাদের জন্য এটি আর কি। কারণ এখানে একটু কম্প্রোমাইজ করাই লাগবে, আপনারা যেহেতু এইভাবে চাচ্ছেন। অনেকে আছে যে শাইন থ্রু চায়, এই জন্য এইভাবে আর কি আনা হয়েছে বেসিক্যালি। আর কিবোর্ড তো হোয়াটসঅ্যাপে বলি, সো এই যেভাবে সুইচ খুলে নিতে পারবো আমরা। এখানে বেসিক রেড সুইচ ইউজ করা হয়েছে যেহেতু এটি বেস মডেলটি। আর এর ব্যাকলিটও দেখাবো আমি আপনাদেরকে, এটি হোয়াইট ব্যাকলিট দিয়ে আসে। আর এই যে আমাদের এই সুইচ, বেসিক রেড সুইচ। আর বোর্ডটি হচ্ছে 5 পিন হোয়াটসঅ্যাপেবল, সো আপনারা যখন চাবেন এখানে আপনারা অন্য সুইচ ইউজ করতে পারবেন 5 পিনের। আর কিক্যাপস তো চেঞ্জ করতে পারবেন। সো আপনারা বুঝতে পারছেন কিবোর্ডটি কত ভালো হবে। আর মডিংয়ের অপশন তো রয়েছে কিবোর্ডের মধ্যে।
আর এখানে প্লেট হিসেবে আমরা দেখতে পাচ্ছি পিসি প্লেট ইউজ করা হয়েছে, যার ফলে সাউন্ডটা একটু লাউড হয়। চলেন এবার আমি আপনাদেরকে একটু ব্যাকলিটের ব্যাপারটা দেখিয়ে দিই। আমি আমার লাইটটা অফ করে নিই এখান থেকে। সো এই হচ্ছে আমাদের এখানে যে হোয়াইট ব্যাকলিটের কথা বলেছিলাম সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আর কি। আর এখানে তো মোড চেঞ্জের অপশন রয়েছে, মানে এফেক্টে আর কি, কালার এফেক্ট যেগুলোকে বলা হয়। আরও কতগুলো রয়েছে, এই যে এটা যেহেতু হোয়াইট ভার্সন, সো এর মধ্যে আমরা কোনো সফটওয়্যার সাপোর্ট পাচ্ছি না। আপনারা যদি এর RGB ভার্সনটি নিতেন তাহলে আপনারা সফটওয়্যার সাপোর্ট যেটি রয়েছে সেটিও পাবেন। আর যারা ডিসপ্লে সহ ভেরিয়েন্টে নেবেন ওটার মধ্যে তো আরও বেশি সুবিধা পাচ্ছেনই। সো এই ছিল আর কি, এফেক্টগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। সো এটাই ছিল। আসেন এবার আমরা একটা সাউন্ড টেস্ট শুনে নিই এবং আপনাদেরকে আমার পার্সোনাল একটি এক্সপিরিয়েন্স সম্পর্কে জানাবো। আমি 7 দিনে কী বুঝতে পেরেছি কিবোর্ডের ব্যাপারে, বুঝতে পেরেছি বলতে আমার কাছে কেমন লেগেছে আর কি, সেই ব্যাপারগুলো আর কি। সো আমি বোর্ডটা খুলে ফেলেছি, চলেন এখন দেখি বোর্ডের মধ্যে কেমনভাবে রয়েছে। ফার্স্টে এই যে এখানে একটা কেবল থাকবে, কেবলটা হচ্ছে আমাদের এখানে যে ভলিউম নবটা রয়েছে এই নবের সাথে কানেক্টেড পিসিবির সাথে। এটা এখান থেকে পিসিবি থেকে আমি খুলে নিয়েছি অলরেডি। আর এখানে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের পিসিবি সহ বোর্ডটি, বোর্ড বলতে আর কি যা বোঝাচ্ছি এখানে। আর এখানে আমরা পেয়ে যাচ্ছি সিলিকন সক মাউন্ট, 6টা রয়েছে, উপরে 3টা নিচে 3টা। আর এ হচ্ছে আমাদের পিসিবিটি। আর এর নিচে আমরা পাবো হচ্ছে একটি পোরন ফোম আর সিলিকন। এই ছিল হচ্ছে আমাদের ভিতরের অবস্থা। এখন আমরা যদি চাই এটা মোড করে নিতে পারবো, মোড করে নিলে এর সাউন্ড অনেক ভালো আসবে। আমি আপনাদেরকে মডের ভিডিও দেখাবো, বাট এখন নয়, এখন হচ্ছে জাস্ট আমি কিবোর্ডের একটা ফুল রিভিউ দিলাম, কারণ আমি এটা কয়েকদিন ধরে ইউজ করছি এটা। আর মডিংয়ের পর আমি আলাদা একটা ভিডিও দিব আপনাদের জন্য ডেডিকেটেডভাবে, সেটার মধ্যে সাউন্ড টেস্ট কম্প্যারিজনও থাকবে যে মডিংয়ের আগে কেমন সাউন্ড দিচ্ছে এবং মডিংয়ের পরে কেমন সাউন্ড দিচ্ছে। সো এই ছিল কিবোর্ডটি বলতে কিবোর্ডটি টিয়ার ডাউন আর কি। আর এই যে একটু আগে যেটা দেখালাম নবের সাথে কানেক্টেড, এই যে এখানে নব, এটা এই জায়গার মধ্যে থাকবে এবং এইটি নিচের এই জায়গার মধ্যে থাকে। এই হচ্ছে আমাদের আর টিয়ার ডাউন কিবোর্ডের। সো এই ছিল আমাদের একটি ফুল রিভিউ এই কিবোর্ডটির। আর সাউন্ড টেস্টটা আপনারা শুনলেনই। আর আমার যদি পার্সোনাল ওপিনিয়ন বলি, আমি আমার ইউজেজে যা পেয়েছি, আমার কাছে 2600 টাকা প্রাইস পয়েন্টে কিবোর্ডটি ভালো লেগেছে অনেক। এবং যদি 65% বলা হয় যে 2600 টাকা বা 3000 টাকা রেঞ্জের মধ্যে কোনটা নেওয়া যায়, আমি ডেফিনেটলি এটি সাজেস্ট করব। এর বিল কোয়ালিটি এবং এর যে সুইচ ইউজ করা হয়েছে, এটার মধ্যে বেসিক সুইচ ইউজ করা হয়েছে, বাট অন্য যে ভার্সনগুলো রয়েছে এগুলোর হয়তো বা প্রাইস একটু বেশি, বা বেশি বলতে 3000 টাকা। সো ওই প্রাইস রেঞ্জ হিসেবে 65%-এর মধ্যে অনেক ভালো একটি ডিল। আর যদি আমি যাদের মানে 65% সুইচ কিবোর্ডই লাগবে, তারা এটা অবশ্যই নিতে পারেন। এছাড়াও যারা চাচ্ছেন যে একটু 75% নেবেন বা 87% নেবেন,
তারাও যদি চান যে 65%ই ট্রাই করবেন, সেক্ষেত্রে ডেফিনেটলি এটা একটু অপশনে রাখার মতো কিবোর্ড এজাজ AK650 ওয়্যার্ড। আমি ডেফিনেটলি এটা মানুষকে সাজেস্ট করব যে এই ভেরিয়েন্ট যাদের বাজেট 2600 টাকা এই ভেরিয়েন্টটা নেওয়ার জন্য, এবং যারা বাজেট ইনক্রিজ করতে পারবেন তারা ডেফিনেটলি ওই কিবোর্ডগুলো দেখবেন। ওই কিবোর্ডগুলো বলতে এটার অন্য যে আরও 3টি ভেরিয়েন্ট রয়েছে ওইগুলো দেখবেন। ওইগুলোর মধ্যে আরও বেটার সুইচ ইউজ করা হয়েছে, এজাজের কাস্টম সুইচ। সো ওগুলো থেকে আপনারা আরও বেটার এক্সপিরিয়েন্স পাবেন। আর টিয়ার ডাউন তো আমি আপনাদেরকে দেখালামই। আমি কয়েকদিনের মধ্যে সাউন্ড কম্প্যারিজন করে আপনাদেরকে একটি ভিডিও দিব, কারণ আমি এটাকে মড করব, দেন আগের যে স্টক সাউন্ড রয়েছে সেটার সাথে কম্পেয়ার করে দেখাবো আপনাদেরকে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি কাস্টম কিবোর্ড তো না, মানে স্টক কিবোর্ড থেকে কীভাবে ভালো সাউন্ড পাওয়া যায় সেটির একটি শর্ট আইডিয়া পাবেন। সো এই ছিল আজকের মতোই। দেরি না করে এখনই টেক ডাইভার্সিটি থেকে কিবোর্ড কিনুন, আর এই কুপনটিও পেয়ে যান, মজার খাবার উপভোগ করে নেন টেক আউট থেকে। সো আজকে এই পর্যন্ত ছিল। আমার সাথে এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।